আজ ভালোবাসা দিবস। অনেকের কাছে এই দিনটি স্পেশাল, আবার কারোর ভাঙা মনে নতুন করে অতীতের স্মৃতি মনে করিয়ে ক্ষত তৈরি করবে। গত ভালোবাসা দিবসেও যে মানুষটা পাশে ছিল, সে মানুষ আজ পাশে নেই। ভালোবাসার রং বদলায় না, মানুষরাই বদলায়, হারিয়ে যায়। কত স্বপ্ন ছিল, কত প্রতিশ্রুতি ছিল পাশে থাকার, অথচ তারা হারিয়ে গেছে সময়ের ব্যবধানে। কেউ কথা রাখেনি, কথা রাখে না। এই দিনে দিনে মনে একটাই চাওয়া, ভালো থাকুক সব ভালোবাসার মানুষগুলো। মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যারা হারিয়েছে তারাও ভালো থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। ভালোবাসা শুধু কথার ফুলঝুরি নয়, এটা অধিকার চাওয়ার গল্প নয়। ভালোবাসা হলো দুটি হৃদয় নিবিড় বন্ধন, যেখানে পাওয়া আর না পাওয়ার হিসেব থাকে না। যদি ভালোবাসো তবে তাকে আগলে রেখো, স্বার্থহীন হয়ে প্রতিটি স্পর্শে, প্রতিটি যত্নে। কারণ ভালোবাসা দাবির নয়, ভালোবাসা হলো অনুভবের, নিঃশর্ত, গভীর এবং সত্য। প্রেম মানে স্পর্শ করা, প্রেম মানে কথা বলা, এক মুহূর্ত না দিলে ছটফট করা। প্রেম মানে কথা না হলে সারাদিন মন খারাপ করে বসে থাকা একা একা, মানুষটার কাছে ব্যক্তিগত কিছু চাওয়া পাওয়া। প্রেম মানে তাকে অবহেলা না করা, ধীরে ধীরে সম্পর্ক পূরণ হলে মায়াতে আবদ্ধ আরও বেশি হওয়া। ভালোবাসার মানুষটি ছোটোখাটো ইচ্ছে, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা পূর্ণ করা, সেই ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করা, অন্য কারোর প্রতি নয়। ভালোবাসা মানুষের প্রতি সর্বক্ষণ মুগ্ধ থাকা। কথা না হতে হতে কথা বলার আগ্রহ ফুরিয়ে যায়, হোক সেটা যতই ভালো সম্পর্ক। যোগাযোগহীনতা একটা সম্পর্কের মাঝে সবচেয়ে বড় দেওয়াল, যা একদিন পুরোপুরিভাবে যোগাযোগ নিভিয়ে দেয়। এরপর আর দেখা হবে না, শেষ। খুব ছোট্ট একটা লাইন, একটা বড় দীর্ঘ নিঃশ্বাস, অভ্যাসে পরিণত হয়ে যাওয়া মানুষটার বিদায়। যাকে দেখে শান্তি লাগতো সেই মানুষটাকেই আর দেখা হবে না। শহরে হাজারো মানুষের চোখের সামনে থাকবে, অথচ সেই প্রিয় মুখটাই সেখানে আর থাকবে না। সুন্দর স্মৃতি হয়ে থাকা জায়গাগুলোতে আবারও যাওয়া হবে, কিন্তু সেই মানুষটা থাকবে না। দীর্ঘ নিঃশ্বাস এসে ভর করবে, সেটা তাকে জানানো যাবে না। সব কিছু থেকেও খালি খালি লাগবে, কারণ আর দেখা হবে না, আর দেখা হবে না তার সঙ্গে। আপনি জানতেন আপনার শূন্যতা আমাকে কখনো শান্তিতে বাঁচতে দেবে না, তবুও আপনার মনে আমার জন্য মায়া জন্ম নেয়নি। আপনি চাইলেই পারতেন আমার সুখ হয়ে এক জীবন আমার হয়ে বাঁচতে। তুমি বলেছিলে আমি যেন বদলে যাই, কমিয়ে দিই বারবার ফোন করা, ফিরিয়ে রাখি সব আবেগের ইচ্ছা। দেখো আজ আমি কেমন নীরব হয়ে গেছি, আর ফোন দেই না, মেসেজও দেই না তোমাকে। তোমার ইচ্ছে পূরণ করতেই শিখে গেছি, দূরত্ব বজায় রাখতে। তুমি চলে যাওয়ার পর সে আর আগের মতো স্বপ্ন দেখে না। তুমি আমাকে বলে দাও, তুমি ছাড়া আমার সুখ কোথায়। ওই যে বলে গেলে তুমি ভালো থেকো, আমি রোজ ভালো থাকা খুঁজি। বিশ্বাস করো, আজও ভালো থাকার খোঁজ পাই না। ওই যে তুমি বললে তুমি আমার চেয়ে আরও ভালো কাউকে পাবে। আমি তো ভালো কারোর জন্য অপেক্ষা করি না, আমি অপেক্ষা করি যদি তুমি ফিরে আসো। তোমার পথ যে অপেক্ষা করে থাকি। তুমি তো জানতেই আমার ভালো থাকার কারণ তুমি, তবে কেন মিথ্যে সান্ত্বনা দিলে ভালো কেউ আসার? এক সময় ভাবতাম কিছু মানুষ কখনো দূরে যায় না, কিন্তু সময় শিখিয়ে দিল সবাই কেবল কিছু সময়ের জন্যই থাকে। যাদের মনে করেছিলাম আমার আপন, তারাই একদিন নিঃশব্দে সরে গেল। হাত বাড়িয়ে কাউকে ধরে রাখতে পারিনি, শুধু দেখেছি দূরত্ব কেমন গড়ে ওঠে। শুরুতে একা থাকা কষ্টের ছিল, কিন্তু ধীরে ধীরে অভ্যাস হয়ে গেল। এখন আর কাউকে ধরে রাখার ইচ্ছে নেই, নিঃসঙ্গতাই আমার নিরাপদ ঠিকানা। একদিন তুমি আমাকে বলেছিলে কম জানতে, কম জানতে দিতে। শুরুতে কষ্ট লাগতো, তবুও চেষ্টা করেছি বদলে যেতে। আজ দেখো আমি আর কিচ্ছু বলি না, তোমার খবর আর রাখি না। তোমার চাওয়ার মতো শিখে গেছি নিঃশব্দে হারিয়ে যেতে। এই জন্মে যত শূন্যতা আমারই হোক, তবে তুমি ভালো থেকো, এটাই হোক শূন্যতার সাফল্যের চাবি। কিছু শূন্যতা মেনে নিতেই হয়, অপরদিকে ভালোর জন্য। আমার না হয় এক আকাশ শূন্যতা দেওয়াল হোক। তুমি আমার জীবনের প্রথম নারী, হয়তো প্রেমিকা নয়, তবে তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু। পূর্ণতার গল্পে তোমার নাম নাও থাকতে পারে, তবে আমার স্পর্শে পাওয়ার এক আকাশ ইচ্ছে রেখে যাব শূন্যতায়। আমি জানি না ভালোবাসার অধিকার আমার আছে কি না,
কিংবা ভালোবেসে স্পর্শ পাওয়ার, তবে দূর থেকে শূন্যতার দেওয়ালে একটা নাম লিখে রাখবো, তুমি। ভালোবাসি কথাটি বলা হয়তো সোজা না, তবে দূর থেকে ভালোবাসতে পারি, এটাই বা কম কিসের? আমি হয়তো কল্পনায় তোমাকে ছুঁতে পারবো, কিন্তু হৃদয় এক জীবন হাহাকার করবে, কেন তোমার বুকে মাথা রাখার অধিকার পেল না। হয়তো আমরা জানি কখনো এক হতে পারবো না, তবু স্বপ্ন দেখি শূন্যতা নিয়ে কাছে আসার, স্বপ্ন দেখি তোমার বুকের উষ্ণতা ছুঁয়ে দেখার। সব কিছু হয়তো একদিন শূন্যতায় মিশে যাবে, তবু তোমাকে ঘিরে এই অনুভূতিগুলো আমার অস্তিত্বের একমাত্র পরিতৃপ্তি। তুমি কি পারবে না এই নামবিহীন সম্পর্কে এইটুকুই কল্পনায় আমার নামটি ধরে রাখতে? খুব বেশি চাই না, শুধু এইটুকুই, যদি বাস্তবে আমার নাম লেখা তোমার জন্য ক্ষতির কারণ হয়, তবে মনে রেখো আমি ছিলাম শূন্যতায়। আমি যদি কবিরাজ হতাম, তবে মন্ত্র পড়ে তোমাকে নিজের করে নিতাম। জানি জোর করে ভালোবাসা পাওয়া যায় না, তবে তুমি পাশে থাকবে তো, এটাই আমার জন্য বিশাল পাওয়া। পৃথিবীতে কত কিছু হারিয়ে যায়, কত কিছু ভুলে যাই, কিন্তু এই মায়াবী স্মৃতিগুলো কখনো হারাবে না। হাজার বছর বেঁচে থাকলে তোমার কথা মনে পড়বেই। তোমাকে পাগল করা আমার উদ্দেশ্য নয়, শুধু এইটুকু অধিকার চাই, যতটুকু অধিকার পেলে তোমার মনে আমার নাম লেখা থাকবে। আমি চাই না তুমি কলঙ্কিত হও, তোমার পরিচয় নষ্ট করে আমার নামের পতাকা উড়াও। আমি চাই শুধু তুমি দূরে থেকে হলেও আমায় মনে রেখো। হয়তো তুমি অন্য কারোর, তবু তোমার নাম আমার কল্পনার পৃথিবীতে প্রথম স্থানেই থাকবে। হ্যাঁ, অবহেলা করেও ভুলে যাও, প্রয়োজনে দুঃখের সাগরে আমাকে ছুড়ে দিও, তবু এইটুকু মনে রেখো আমি ছিলাম এক পাগল তোমার জন্য। ভালোবাসা আমার কপালে নেই, তবু যদি অবহেলিত হয়েও তোমার স্মৃতি এক কোণায় রয়ে যেতে পারি, তাহলে নিজেকে সুখী মনে করব। ভালোবাসা সবার জন্য এক নয়, কারো কাছে এটা প্রশান্তির ঠিকানা, আবার কারো কাছে ভালোবাসা মানে প্রাচীর ভাঙা দূরত্ব শক্তি। একজনের জীবনে ভালোবাসার রূপ হয় ভিন্ন, এক একভাবে সে প্রকাশিত হয়, তবুও এক কথা থেকেই যায়, ভালোবাসা যাই হোক না কেন তা কখনো নিঃশেষ হয় না। তোমার চোখ অন্য কারো প্রতিচ্ছবি দেখলে ভেতরটা কেঁপে ওঠে, তোমার কণ্ঠে কারো নাম শুনলে বুকের ভেতরটা ভারী হয়ে আসে, তোমার হাসিতে অন্য কারো ছোঁয়া পেলে আমার নিঃশ্বাস আটকে যায়। জানি এসব ভীষণ স্বার্থপরের মতো শোনায়, তবুও এই অনুভূতিগুলো থামাতে পারি না। আমি শুধু চাই তুমি আমারই হও, একান্তভাবে আমারই। পৃথিবীর সব হিসেব নিকেশ আমি বুঝি না, কিন্তু তোমার পাশে অন্য কারো অস্তিত্ব মেনে নিতে পারি না। তুমি আমার, এটা জেনে শান্তি পাই। যতই অপরাধী মনে হোক, তবু কষ্টটা থেকে যায়। জানি ঠিক নয়, তবু ভালোবাসার মধ্যে এমনই কিছু থাকে। তুমি কতবার ভেঙেছ কেউ দেখবে না, কতটা কান্না চেপে রেখেছ কেউ শুনবে না, তোমার একাকিত্বের গভীরতা কেউ বোঝার চেষ্টা করবে না। তুমি তখন ব্যর্থ, শুধুই একটা বিস্মিত স্মৃতি, কারণ ব্যর্থতার গল্প শোনার মতো ধৈর্য কারও নেই। তারা চায় বিজয়ের গল্প, চায় সাফল্যের ঝলকানি। মনে রেখো সবাই তখন তোমার পাশে দাঁড়াবে যখন তুমি অন্ধকার থেকে উঠে আসবে আলোয়। তোমার সফলতা তখনই তাদের চোখে আসবে, তোমার ব্যর্থতা তখনই তাদের কাছে মূল্য পাবে। তুমি যদি জিততে পারো, তবেই সবাই তোমার হেরে যাওয়ার গল্প শুনবে। চলুন সেই মানুষের সাথে গল্প করি, যারা সহজে হাসে, সহজে কাঁদে, জীবনে প্রতিটি রঙকে মনের মতো আঁকে। অথবা চলুন তাদের সাথে, যারা অন্ধকারে হারিয়ে যাওয়ার সাহস রাখে, কারণ তারা জানে আলো তাদের সঙ্গী, কিন্তু ভুললেও চলবে না তাদের সাথে, যারা মুখে এক আর মনে আর এক, কেননা তাদের পথ অন্ধকারে ডুবে যায় আর আলো সেখানে পৌঁছায় না। আমি জানি না আপনি কোথায়, কিংবা কখনো আমাদের দেখা হবে কি না, এমনকি জানি না আপনি দেখতে কেমন, কেমন আপনার রূপ। আমি শুধু রোজ আপনাকে কল্পনা সাজাই। কল্পনায় সাজাতে কোনো নির্দিষ্ট মুখমণ্ডলের প্রয়োজন হয় না, আপনাকে সাজাই এক অদেখা রূপে। আমি জানি না আপনি কবে আসবেন, তবে এইটুকু জানি আপনি আসবেন। আপনার অপেক্ষায় রোজ নিজেকে প্রস্তুত করি, শুধু আপনি আসবেন বলে। আসবেন তো?